এই তো চাঁদ সোনা করা কাকুমণি ও কাকুমণি বলো তো কাকুমণি আজ তুমি আমাদেরকে কোথায় নিয়ে এলে কাকুমণি? ও বাবলা খাই তুমি যাও না কোথায় নিয়ে এসেছি তোমার বাপের সঙ্গে আমার কথা হয়েছে কিন্তু সাঁওতালি পর্বতে তোমাকে এই মেন্ড ঘরে তোমাদের প্রবেশ করতে হয় বাবা। বেশ কাকুমণি আমাদের পিতা যেহেতু বলেছে আমাদের এই কাল নিশি রাত এইভাবে আমাদেরকে এই সাঁওতালি পর্বতে প্রবেশ করতে হবে। সত্যি বলেছো আমরা তাই করবো কাকুমণি। বেশ তোমরা প্রবেশ করো আমি দ্বার রক্ষা করব। বেশ কাকুমণি আমরা শ্রী ভোলানাথকে স্মরণ করি তারপরে প্রবেশ করবো আমরা নোয়ার বাসর ঘরে। ততক্ষণ তুমি আমাদের জন্য শির দরজা দ্বার রক্ষা করবে কাকুমণি। তাই করছি। এসো বিপ্লব এসো স্বর্গবর্তী আমরা শ্রী ভোলানাথের নামটি স্মরণ করি তারপরে প্রবেশ করবো আমরা এই লোহার বাসর ঘরে। এসো বিপ্লব এসো এবারে দোহাই লাগে তো দোহাই লাগে তোরে তোমার নামটি স্মরণ করে প্রবেশ করলাম আমরা এই লোহার বাসর ঘরে। এসে বিপ্লব এসে বিপ্লব দেখতে পাচ্ছ বিপ্লব আজকে আমাদের বাসর রাত আর একদিকে রয়েছে আমাদের কাল রাত। তাই তো বলতে যাচ্ছি বিপ্লব দেখতে পাচ্ছ আমার ছয় বৌদিরা আমাদের জন্য কত সুন্দর করে এই লোহার বাসর ঘরখানে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে তাই না? হ্যাঁ প্রভু। তাই তো তোমাকে আমি একটা কথা বলতে চাই বিপ্লব। বলো তো বিপ্লব এই কাল নিশি আমরা কি করে প্রভাত করবো বিপ্লব? আমি জানি না তবে তুমি বলো আমি শুনবো। বেশ তুমি যত জানো না আমি তোমাকে বলছি আমরা এই কাল নিশি কি করে প্রভাত করব। পাশা খেলো রে তুমি জেগে থাকো বাবা আমি দ্বার ভালোভাবে রক্ষা করছি বাবা। বেশ কাকুমণি ওই না পানি নারী আজি খেলোরি খেলোরি পাশর মারো বসিয়া পাশর খেলোরি কি বলবে আর তুমি আমি দুজনে আজকে খেলবো পাশার বেপলা। কি বলছো প্রভু? হ্যাঁ বেপলা আমি
বলছো বিপ্লব? আরে বিবাহ বসিয়ে প্রভু কেই খেলে পাশার হয় রে। আমি বলি ওহি প্রভু কি বলি বয়ার। আরে বিবাহ বসিয়ে প্রভু কেই খেলে পাশার। বিপ্লব কি বলছো বিপ্লব? আবার খুলে বলো বিবাহ বসে কেই খেলে পাশের প্রভু। একই কথা বলছি বিপ্লব। তাই তো আমি বলি বিপ্লব, মানে আমি বলি ও বেফুলারে সত্য কথা বল। আর আমি বলি ও বেফুলারে সত্য কথা বল। আর সর্বজনে খেলে পাশা বিমা মারুয়ার তলা খাইরে। আমি বলি ও বেফুলারে সত্য কথা বল। সর্বজনে খেলে পাশা বিমা মারুয়ার তলা। একবার আমার কাছে আমি বলি বিপ্লব সত্য কথা বল আর সর্বজনে খেলে বাসার এই বিবাহ মারার তল বিপ্লব। প্রভু আমি পাশারি খেলবো সত্যি। পাশার খেলার আগে আমি তোমাকে একটি কথা বলতে চাই। একটি কেন বিপ্লব? তুমি আমি 10টি কথা বলতে পারো। বলছি শোনো। তাহলে বলো। আরে না খেলি মনা খেলি ভাই পাশারের খেলা হয়। তাই বুঝি বিপ্লব? আরে না খেলি মনা খেলি ভাই পাশারের খেলা হয় রে। আর পাশারে হারিয়ে গেলে কি দিবেন ও ভোলা হবে রে। না খেলি মনা খেলি ভাই পাশারের খেলা। বিপ্লব একটু বলছি বিপ্লব। পাশারি হারিয়ে গেলে কি দিবেন ও ভোলা। বলো আমি পাশারি হারিয়ে গেলে আমাকে কি দিবেন ও বলো। ও সেনে তুমি চিন্তা করছো বিপ্লব? সেনে তোমাকে চিন্তা করতে হবে না। ওই নেই আমি হারিলে দেব তোমায় অষ্ট অলঙ্কার। হাইরে पर আমি হারিলে দেব তোমায় অষ্ট অলঙ্কার। पर তুমি হারিলে দেবে আমায় সুরত সিঙ্গার। হাইরে আমি হারিলে দেব তোমায় অষ্ট অলঙ্কার। তুমি হারিলে দেবে বেফুল সুরত সিঙ্গার। দেখ বিপ্লব আমি হারিলে দেব তোমায় এই অষ্ট অলঙ্কার আর তুমি হারিলে দেবে আমায় একটিবার সুরত সিঙ্গার। বিপ্লব সত্যি বলছো আমায় অষ্টলঙ্কার দেবে? সত্যি দেব বিপ্লব। এসো আজ আমরা প্রাণ ভরে পাশার খেলতে খেলতে আমরা এই কাল এসে প্রভাত করে দেবো। কেমন? চলো। এসো বিপ্লব এসো। আরে ওই না পাশার খেলে মোর রায়
বেফিলা দেখতে পাচ্ছ বেফিলা আজ তুমি আমার সঙ্গে পাশার খেলতে খেলতে তুমি যে পাশার খেলে হেরে গেছি বেফিলা এবার তুমি আমায় হাসি মুখে একটু তোমার প্রেম ভালোবাসা দাও কি বলছো প্রভু? হ্যাঁ বেফিলা প্রাণ স্বামী হে আরে মোরে মধুরী লোবে কতই ভ্রমহরি ঘুরে সতই ভ্রমর ঘুরি ভাই মধু খাইবার লবে হইরে তাই বলি আরে কতই সতই ভ্রমর ঘুরি ভাই মধু খাইবার লবে হইরে আর হিয়া না বাজিয়ে রেখেছি তোমার না দিয়ে হইরে বেফিলা একটু বলছি বেফিলা সত্যি তুমি আমার জন্য কিছু আরে কতই সতই ভ্রমর ঘুরে ভাই মধু খাইবার লবে আর হিয়া না বাঁধিয়ে রেখেছে তোমার লাগিয়ে বেফিলা জানো প্রভু ওই হিয়ানা বেঁধে রেখেছি শুধু তোমারও লাগিয়ে এ কি বলছি বেফিলা সত্যি তুমি আমার জন্য কিছু তাই তো তোমাকে আমি একটি কথা বলতে চাই বেফিলা হ্যাঁ বলো তবে শোনো মানে কাঁচা সোনার মতো দেখি বেফিলা তোমারই বদন হইরে তার কাঁচা সোনার মতো দেখি বেফিলা তোমারই বদন হইরে আজি কালো রাত্রি বেফুলা ভরো আমার মন হইরে আজি কালো রাত্রি বেফুলা তোমারই বদন আজকা রাত্রি শুধু ভরো আমার মন হ্যাঁ বেফুলা কাঁচার মতো দেখি বিপ্লা ওই তোমারই বদন আজকে কালো রাত্রি বিপ্লা শুধু ভরাও আমার মন কি বলছো প্রভু হ্যাঁ বিপ্লা তবে জানো আরে ছোট রূপিনে বিরিখো নিতেছে কেন জলে হয় বিপ্লা এই কি বলছো বিপ্লা ছোট রূপিনে বিরিখো নিতেছে কেন জলে হয় বিপ্লা আর তারও পিছে অবশেষে খাইবে না ফল হয় তাই বুঝি আর ছোট হতি রূপিনে বিরিখো নিতেছে কেন জলে আর তারও পিছে অবশেষে খাইবে না ফল প্রভু ওই অবশেষে খাইবে না ফল এ কি বলছো বিপ্লা ওনা বীরখে রতুলনা বেপুলা দহ কি কারণ হইরে আর বীরখে রতুলনা বেপুলা দেহ কি কারণ হইরে হাসি মুখে দনা বেপুলা প্রেময়ালে গণ হইরে पर फिर फेरो तुलना बेपुला दहकी कारो হাসি মুখে দনা বেপুলা প্রেময়া
তুলনা বেরোলে তুমি আমায় দেখো কি কারণ আর হাসি মুখে দাও না বিপ্লব একটিবার আমাকে প্রেমই আলিঙ্গন। কি তুমি বলছো প্রভু? হ্যাঁ বিপ্লব। হরি কাঁচা কাঁচা ডালে মিঠে মুখে লাগে কষা বিপ্লব কি বলছো বিপ্লব? হরি কাঁচা কাঁচা ডালে মিঠে মুখে লাগে কষা পাকায়া না ডালি মিখেলে জিবাই লাগি মিঠা বিপ্লব আর কাঁচা কাঁচা ডালি খেলে মুখি লাগি কষা পাকায়া না ডালি মিখেলে জিবাই লাগি মিঠা। তাই বলি কেন প্রভু ওই পাকা না ডালিম খেলে জিবাই লাগে মিঠা? এ কি বলছো বিপ্লব? আমাকে তুমি ডালিমের সঙ্গে তুলনা করছো বিপ্লব? ওনা ডালিমের তুলনা বেফুলা দেখো কি কারণ হইলে এবার ডালিমের তুলনা বেফুলা দেখো কি কারণ হাসি মুখে দনা বেফুলা প্রেময়ালে গন হইলে कर डाली मेरी तुलना बेफुला दहो की कारो कर हसी मुखे दोना बेफुला प्रेमयाले गन ऐसी তুমি আমায় দেখো কি কারণ আর হাসি মুখে কেন দিচ্ছ না বিপ্লব একটিবার প্রেমই আলিঙ্গন। প্রভু আরে গরমে গরম দুধ খেলে জিবাই লাগে ছাল হায় বিপ্লব একটু বলছো বিপ্লব না বিপ্লব না আরে গরমে গরম দুধ খেলে জিবাই লাগে ছাল হায় বিপ্লব একটু বলছো বিপ্লব আরে জুড়ায়া না দুধ খেলে নকি না বলবি ভাল হয় তাই বুঝি আরে গরমে গরম দুধ খেলে জিবাই যাবে ছালে আচ্ছা জুড়ায়া না খেলে প্রভু নকি না বলবি ভালে বিপ্লব গরম গরম দুধ খেলে প্রভু দেখো এবার জিবাই যাবে গো ছাল আরে জোড়ায়নে খেলে দেখো নকে বলবি ভাল এ কি বলছো বিপ্লব আমায় তুমি আর তুমি আমাকে দুধের সঙ্গে তুলনা করছো মানে দুধে তুলনা বেফুলা দেখো কি কারণ হইলে पर दूधे तुलना बेफुला देखो की कारण हइले पर विवाह करेছি তোমায় কিসের ওই কারণ হইলে এবার দুধের তুলনা বেফুলা দেখো কি কারণ বিবাহ করেছি তোমায় কিসের ওই কারণ দেখে বিপ্লব দুধের তুলনা বেরোলে তুমি আমায় দেখো কি কারণ আর বিবাহ করেছি আমি তোমায় কিসের ওই কারণ বিপ্লব প্রভু দেখো বিপ্লব আজ তুমি আমায় বারবার কি বোঝাতে চাইছো আমি তোমার কথা কিছুই বুঝতে পারছি না কেন কেন তুমি আমায় হাসি মুখে প্রেম ভালোবাসা দিতে চাইছো না প্রভু আমি তোমাকে অতক্ষণ ধরে বুঝালাম তবু তবু আমার কথা
কথা তুমি বুঝতে পারলে না। না বিপ্লব না, তবে- তুমি আমি বারবার কি বোঝাতে চাইছো, আমি তোমার কথা কিছুতেই বুঝতে পারছি না। তবে তুমি মানুষ হতে পারলি না। তবে দেখো। জানো, বাবা আমায় বিয়ে দিয়েছিল এক শিক্ষিত দেখে। তুমি শিক্ষিত নয়, তুমি মূর্খ, তুমি চাষা। বিপ্লব, বাহ বিপ্লব বাহ, এই কথা তুমি আমায় বলতে পারলে আমি মূর্খ, আমি চাষা? বাহ বিপ্লব, তুমি বলছো কি আমি একাই পাগল হয়ে আছি প্রেমেতে? তাই তো বলছি বিপ্লব, আরে প্রেম তো পাগল বেউলা হয় গো সর্বজন, আরে প্রেম তো পাগল বেউলা হয় গো সর্বজন। চাষা বলে গালি তুমি মাই দেহ কি কারণ, আর প্রেম তো পাগল বেউলা হয় গো সর্বজন। চাষা বলে গালি তুমি মাই দেহ কি কারণ, প্রেম তো পাগল বেউলা হয় গো সর্বজন, আর চাষা বলে গালি তুমি আমায় দেহ কি কারণ? নারী হয়ে পুরুষের কথা তুমি করিলে লঙ্ঘন, আজ পুরুষ ছাড়া থাকতে হবে তোমায় সারাটা জীবন। এক্ষুনি এই লোহার বাসর ঘর থেকে তুমি বার হয়ে যাও, আমি তোমার মুখ দর্শন করতে চাই না বিপ্লব। যাও এক্ষুনি এই লোহার বাসর ঘর থেকে তুমি বার হয়ে যাও, যাও বিপ্লব যাও। আর বলো না প্রাণনাথে, ও এই প্রাণনাথ হস্তে ধরিয়া বলি, তোমার চরণের ভার সইতে না পারি প্রাণ স্বামী। তুমি হলেন গজপুর ভাই, আমি শিশু নারী। আরে তুমি হলেন গজপুর ভাই, আমি শিশু নারী। আরে তোমার চরণের ভাড়া সইতে না পারি। যা বিপ্লব, তুমি এই লোহার বাসর ঘর থেকে বার হয়ে যাও। আরে তুমি অলরেডি গজপুর ভাই, আমি শিশু নারী। তোমার চরণের ভাড়া সইতে না পারি। আজি কারো রাতে বাবু যায় ভালোই ভালো, আর আজি কারো রাতে বাবু যায় ভালো ভালো। আর কারিগর দিব প্রেম একাই সত্যবার। কি বলছো বিপ্লব? আজি কারো রাতে প্রভু যায় ভালোই ভালো, কাল খেলাতে দিও প্রেম একাই সত্যবার। বিপ্লব, কি বলছো বিপ্লব? কালকে রাতে দিব একই সত্যবার। ওঠো বিপ্লব, ওঠো। দেখো বিপ্লব, এই কথা তুমি আমাকে প্রভে কেন বলনি বিপ্লব? এই কথা যদি তুমি আগে দিয়ে বলতে আমাকে, আমি তোমাকে এইভাবে মন্দ কথা বললাম। আমি না জেনে না বুঝে তোমাকে কত আমি মন্দ কথা বললাম, তবুও তুমি আমায় কিছু বললে না। দেখো বিপ্লব,
আমি না জেনে না বুঝে তোমাকে আমি কত মন্দ কথা বলে ফেলেছি। তুমি পারো না বিপ্লব আমাকে একটিবারের জন্য ক্ষমা করে দিতে? এমন কথা বলো না, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। বেশ বিপ্লব, তুমি কি আমায় ছাড়া থাকতে পারো? আমি কি তোমার ছাড়া থাকতে পারি? আমরা যে চির আমার সঙ্গে বিপ্লব, আমাদের কিন্তু কেউ আলাদা করতে পারবে না বিপ্লব। এসে বিপ্লব আমার কাছে বসো, এসে বিপ্লব এসে দেখে বিপ্লব, এই কথা যখন আমার আছে না, আমি তোমাকে আরেকটি কথা বলছি, কেমন? আমি বলে ওরে বিপ্লব ক্ষুধাই দুঃখ পাই, আর রান্না ব্যঞ্জন করে নিয়ে এসো, আমি সন্তুষ্ট মনে খাই। তোমার সঙ্গে কথা বলতে বলতে আজ আমার ভীষণ খিদে পেয়েছে বিপ্লব, যাও না ধন করে আমার জন্য অন্ন সাজিয়ে নিয়ে এসো। ঠিক আছে, তাহলে তুমি বসো, আমি এখনই গিয়ে তোমার জন্য অন্য সাজিয়ে দিয়ে আসবো। বেশ, আমি ক্ষণকাল বিশ্রাম করি বিপ্লব। ঠিক আছে, যাও বিপ্লব যাও। কে কে আমার লক্ষিন্দর লক্ষিন্দর বলে ডাকছে? আমার সামনে এসে আবির্ভূত হও। লক্ষিন্দর এসেই পড়েছি। লক্ষিন্দর কে তুমি? শিবির নন্দিনী, অস্তিক জননী, নাম মোর দেবী মনসা। মনসা, বাহ কি সুন্দর তার রূপ। দেবী বলো, দেবী বলো আমার কাছে কেন এসেছো দেবী? লক্ষিন্দর ভোজন করো তো, পুজো করো তুমি, ভোজন করিব আমি, তোমার হাতে পুজো নিয়ে এই বিশ্ব সংসারে পূজিতা হব। লক্ষিন্দর এ কি বলছো দেবী? না দেবী না, আমি তোমার গায়ে পুষ্পাঞ্জলি দিতে পারবো না দেবী। লক্ষিন্দর পিতার মতো অহংকার করো না। লক্ষিন্দর হাসি মুখে একটিবার আমার চরণে পুষ্পাঞ্জলি দাও। না দেবী না, আমি তোমাকে বারবার করে বুঝে বলছি দেবী, আমি তোমার গায়ে কিছুতেই পুষ্পাঞ্জলি দিতে পারবো না দেবী, পারবো না। লক্ষিন্দর হ্যাঁ দেবী, আজ তোমায় বারে বারে বুঝিয়ে বলছি, তুমি আমার কথা বুঝতে পারছো না। লক্ষিন্দর না দেবী না, তুমি যতই বলো আমি তোমার গায়ে কিছুতেই পুষ্পাঞ্জলি দিতে পারবো না দেবী। ওরে লক্ষিন্দর দেবী ফুলো জল, না হলে যাবি জমের ঘর। দেবী এ কি বলছো দেবী? বাহ দেবী বাহ। ওরে লক্ষিন্দর দাহ ফুলো জল, না হলে যাবি জমের ঘর। দেখো দেবী, তুমি আমাকে কি করতে পারো? আচ্ছা দেখো দেবী, আচ্ছা দেবী। আমাকে পুজিলে হবে মঙ্গল, না হলে যাবি জমের ঘর। দেখে দেবী প্যার তেরা তুমি কি করতে পারি? কিছু করতে পারি না। আমাকে পুজিলে হবে মঙ্গল, না হলে যাবি জমের ঘর। হারিয়ে গেল ছয় দাদা তোর, তোর পিতায় অহংকার করে। দেবী এ কি বলছো দেবী? না দেবী না, হারিয়ে গেল ছয় দাদা তোর, তোর পিতায় অহংকার করে। দেবী এ কি বলছো দেবী? না দেবী না, এই কথা কেন বলছো দেবী? ওরে লক্ষিন্দর
বলো দেবী। পিতার মতো অহংকার না করে আমার চরণে হাসি মুখে পুষ্পাঞ্জলি দাও। না দেবী না, তোকে তোমার সত্য বলা সত্য তুই আমার কাছ থেকে গেলি না, আমি কিছুতেই তোমার ভাই পুষ্পাঞ্জলি দিতে পারবো না। যদি পুষ্পাঞ্জলি দিতে যাও ছুটে যাও আমার পিতার কাছে, আমার পিতা যদি দে তোমার ভাই ফুল ও জল, তবে তো আমি তোমার চরণে দেবো ফুল ও আর পানি, নয়তো নয়। লক্ষিন্দর, পূর্বেই গিয়েছিলাম তোমার পিতার কাছে, তোমার পিতা পুজো না দিয়ে আমায় অপমান করেছে, তাই তোমার এই বিবাহ বাসর ঘরে তোমায় বুঝিয়ে বলছি লক্ষিন্দর, পূর্বের 6 দাদার মতো যদি তুমি প্রাণ হারাতে না চাও, হাসি মুখে একটিবার পুষ্পাঞ্জলি দাও। দেখি দেখি দেবী দেখি, আজকে রাতে তুই আমায় কি করতে পারিস, আমিও তোকে দেখবো আজকে রাতে তুই আমায় কি করতে পারিস। আর তোকে আমি একটি কথা বলে যাচ্ছি দেবী, যদি বা মারিতে পারো মরে, তবেই তো তোর পুজো হবে চম্পক নগরী। তার আগে আমি তোর পুজো করিলাম শত শত ভিক। লক্ষিন্দর, এটা আজ এই লক্ষিন্দর কি বলে গেল? লক্ষিন্দর অবুঝ, কিন্তু সে যে নিষ্পাপ। এই বিবাহ বাসর ঘরে যদি আমি লক্ষিন্দরকে দংশন করতে না পারি, তাহলে যুগে যুগে লক্ষিন্দর হয়ে যাবে অমর, আমার চরণে পুষ্পাঞ্জলি দেওয়ার মতো কেউ থাকবে না। তাই যতই কষ্ট হোক, আজ ছলনার আশ্রয় নিয়ে লক্ষিন্দরকে আমায় দংশন করতেই হবে। কিন্তু লক্ষিন্দরকে দংশন করতে গেলে সমস্ত নাগগণকে পাঠিয়ে দিতে হবে লক্ষিন্দরের বাসর ঘরে। কোথায় নাগিনী, আজ তোমরা কোথায় আছো? আমার ডাকে সাড়া দাও নাগিনী, সাড়া দাও। হে মন দুঃখে কান্দি আমি নিদু আরব অনেক, আর কতই সর্প পুষিলাম গোয়া আমি, দুধ হাত দিয়া আর কেহ নায়া ছিল হে সর্প পদারলা গিয়া রে। কোথায় বাবা ঢোলা সর্ব, কুলি সর্ব? রাম হই মাতা। তথাস্তু বাবা গই সর্ব, আজ তোমায় কেন ডেকেছি জানো? কেন ডেকেছো মাতা? দেখতে দেখতে 3 প্রহর রাত কেটে গেছে, বাকি আছে 1 প্রহর। এই মুহূর্তে ছুটে গিয়ে দংশন করো তুমি বালা লক্ষিন্দর। একই বলছো মাতা? দেহটা দিয়ে আমার যেমন তেমন লেজটাই ঢুকবে না মাতা। গই সর্ব, এ কি বলছো গই সর্ব? যাও, যেই পথ দিয়েছো সেই পথ দিয়ে ফিরে যাও, বৈষ্ণবের ধরে তোমার পিঠের সামনে ডুব দিয়ে দেবে। রাম হই মাতা। আরে কোডাকো দুয়ারে ডাকো, দিনো ডাকো হইলো, আর প্রথম ডাকে তোরা সর্ব আমার উপনীত হইল রে। কোথায় বাবা ঢোলা সর্ব? রাম হই মাতা। তথাস্তু পুত্র, আজ তোমায় কেন স্মরণ করেছি জানো? কেন স্মরণ করছো মাতা? ওই চাঁদের সাথে আমার পুরনো হিসেব বাকি আছে, তাই তো চাঁদ পুত্র লক্ষিন্দরকে বিবাহ বাসর ঘরে সাঁওতালি পর্বতে তোমায় পালা লক্ষিন্দরকে দংশন করতে যেতে হবে। একই বলছো মাতা? হ্যাঁ পুত্র। পালা লক্ষিন্দরকে দংশন করবো আমি? আমার মুখে যে বিষ নেই মাতা। বেশ, আমি তোমায় 3 তলা বীজ দান করলাম। 3 তলা বিষ হবে না মাতা। বেশ, আমি তোমায় 5 তলা বীজ দান করলাম। 5 তলা বিষ হবে না মাগো। যারে যারে ঢোলা সর্ব ধরে দিলাম বর, 7ম তলা বীজ থাক তোর মুখের উপর, আর ছুটে গিয়ে দংশন করে তুমি বালা লক্ষিন্দর। প্রণাম হই মাতা। তথাস্তু।
ওই তো আজ সর্পগণকে পাঠিয়ে দিয়েছি লক্ষিন্দরকে দংশন করার জন্য, কিন্তু না, লক্ষিন্দরকে যে এইভাবে দংশন করা যাবে না। সারা চম্পকবাসী চেতন রয়েছে, তাই নিদ্রা দেবীকে স্মরণ করে চম্পক নগরে নিদ্রা দিয়ে তবেই আমায় লক্ষিন্দরকে দংশন করতে হবে। বিলম্ব না করে ছুটে যাই দেবী নিদ্রাণীর কাছে। কোথায় দেবী নিদ্রাণী? প্রণাম করি মাতা, তবর চরণে। আমার কাছে কোন জীব না পায় পরিত্রাণ। যত জীব মরে তত জীব আসে আমার জমের দ্বারে। আজ দেখতে দেখতে 7 দিন হতে চলেছে, তাই কোন জীব আসে আমার জমালয়ে। তাই আমি দূতগণকে ডেকে দেখি কোথায় কান্ধ। সাপে কাটে আগুনে পুড়ে মরে যত জীব আছে আমার জমের দ্বারে। তাই দেখতে দেখতে 7 দিন গত হতে চলেছে, কোন জীব আসে নাই আমার জমালয়ে। বলতে পারো দূতগণ, বলতে পারো? না বলতে পারবে না দূতগণ? বলো দূতগণ, বলো কেন আসে না আমার জমালয়ে? বলো দূতগণ, বলো। দেখতে দেখতে 7 দিন হয়ে চলে যাচ্ছে, কোন জীব আসছে আমার জমালয়ে। বলতে পারবে না? ধর্মরাজ, আমাকে কেন মারছেন ধর্মরাজ? তোমাকে বলছি 7 দিন গত হয়ে যাচ্ছে, কেন জীব আসছে আমার জমালয়ে? ধর্মরাজ, সেই হিসাবের খাতা যে আছে চিত্তগুপ্তের কাছে। দূতগণ, এই মুহূর্তে চলে যাও চিত্রগুপ্তের কাছে। হিসাবের খাতা হিসাব আমার সম্মুখে। তাই হয়ে যেত। দেখেছো দূতগণ, দেখেছো? আজ চম্পক নগরে চাঁদ সদাগরের পুত্র লক্ষিন্দর মৃত্যু হয়েছে লোহার ঘর। দূতগণ বলো, দেখেছো? দূতগণ দেখেছো? মামিকে হরণ করেছে, পাপ করেছে সেই লক্ষিন্দর জীবটিকে আমার জমালয়ে। তার আমি উচিত বিচার। চলো।